হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। অলওয়েজ ব্লগে তোমাদেরকে জানাচ্ছি অনেক ওয়েলকাম আর অনেক ভালোবাসা। তো ভিডিওটা এখন আমি স্টার্ট করব। আজকে আমি কোনো ব্লগ দিচ্ছি না, আজকে আমি একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। নো স্নেজিং চ্যালেঞ্জ ভিডিও। তো এটা আমি ছোটোবেলায় অনেকবার করেছি, কারণ যখন ছোট ছিলাম তখন খুব সর্দি ফর্দি লাগলে মা বলতো, নাকটা যখন জমে যেত, নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারতাম না, তখন মা বলতো যে একটা কিছু দিয়ে ঘোরা, তাহলে অনেকটা রিলিফ পাওয়া যাবে, তাতে নাকটা জমে থাকাটা খুলে যায় আর মাথাটাও অনেকটা হালকা হয়ে যায়, হাঁচি দেওয়া শুরু হয় তার ফলে। তো ছোটোবেলায় অনেক করেছি, সেটা শরীরের ব্যাপার নিয়ে, শরীরের। তো এখন আজকে আমি ইচ্ছে বশত করব। তো শরীরটা আমার বেশ কিছুদিন থেকে একদমই খারাপ যাচ্ছে, ভালো যাচ্ছে না, সর্দি ফর্দিও লেগেছে। তো ভাবলাম যে নো স্নেজিং ভিডিওটা আজকেই করে ফেলি। আর নাকটা পুরো জমেই আছে, দেখা যাক কটা আমি হাঁচি দিতে পারি। তো ভিডিওটা স্টার্ট করা যাক। আর এখানে আমার এই যে পেপারটা নিয়ে এসেছি, এই পেপারটা আমি ছোট ছোট করে নেব। আর এখানে একটা গামছা নিয়েছি, এটা ইউজ হয় না, পরে আমি এটাকে পরিষ্কার করে ফেলবো। তো এই গামছাটা নিয়েছি আর এই পেপারটা। তো শুরু করা যাক। আর এটা আমার কোনো রিকোয়েস্ট ভিডিও নয়, সবাই দেখছি রিকোয়েস্ট ভিডিওটাই করছে। তো আমার এটা ইচ্ছে বশত আমি এটা করছি। যে এই কাগজটাকে আমি একটু সরু করে নেব। আর কটা হাঁচি হবে সেটাও তোমরা গুনে গুনে রাখো। যে এইভাবে করছি, পেঁচিয়ে পেঁচিয়ে করছি। তো স্টার্ট করা যাক, তোমরা গুনতে থাকো কটা হয় আমার। একটা দিলাম। দুটো। তিনটে।
তিনটে আর পাচ্ছি না। চারটে হলো। চারটে আর পাচ্ছি না, কাগজ আরেকটা ছিঁড়ে নিতে হচ্ছে। চারটে হচ্ছে। এটা কোনো রিকোয়েস্ট ভিডিও নয়, এটা আমি কিন্তু ইচ্ছে করেই করছি। সবাইকে দেখছি যে রিকোয়েস্ট ভিডিওটাই করছে, আমাকে রিকোয়েস্ট কেউ করেনি, আমি একা একাই করছি। হ্যাঁ, চারটা হয়েছে। পাঁচটে। পাঁচটে হলো, 8 মিনিট চলছে। এইখান দিয়ে হচ্ছে না, এই নাকটাতে, এই নাকটাতেই হচ্ছে দেখছি। ছটা। ছটা দিয়েছি, আর পারছি না। আর একটু চেষ্টা করি, চেষ্টা করলে পারবো। ছটা হয়েছে। সাতটা। সাতটা করেছি। সাতটা। আটটা। বাবা মা গো, আট।
নটা না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আর ভিডিওটা বড় করা যাবে না। আহ, আহ, নটা দিয়েছি, আমি চেষ্টা করলে আরও পারবো মনে হচ্ছে, কিন্তু ভিডিওটা আমি আর বড় করব না। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা জানাবে, আর তোমরাও ভিডিও চ্যালেঞ্জ ভিডিও করো, আমিও দেখব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। আর আমাকে প্লিজ লাইক কমেন্ট করো, আর সাবস্ক্রাইব, নতুন যারা আছে তারা আমাকে সাবস্ক্রাইব করো। চলো বাই।